আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর হিমেল মার্টে আরেকটা নতুন কম্বো নিয়ে আমরা হাজির হয়েছি। কম্বোটাতে আজকে কী থাকছে, অসাধারণ কিছু প্রোডাক্ট থাকছে। সবাই কম্বোটা ইনশাআল্লাহ নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো। আর কী থাকছে চলুন আমরা দেখি। এটা থাকছে হচ্ছে একটা 1600 ওয়াটের একটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড হচ্ছে আপনার একটা হেয়ার ড্রায়ার। খুবই ভালো এবং খুবই সুন্দর একটা হেয়ার ড্রায়ার পাচ্ছেন। এর লুকিংটা দেখেন, খুবই সুন্দর, খুবই বেটার কোয়ালিটির। এটা খুবই ভালো হবে এই হেয়ার ড্রায়ারটা নিতে পারছেন। তার সাথে থাকছে হচ্ছে আজকে চমৎকার একটা কার্ল মেশিন, যেটাতে আপনার খুবই ইজিলিভাবে কার্ল করতে পারবেন। এটা হচ্ছে রোটেট, হয়তো আপনি যে কোনো পাশে রোটেট করতে পারবেন খুবই ইজিলিভাবে। আর খুবই সুন্দর একটা কার্ল মেশিন পাচ্ছেন এটার সাথে, কম্পিউটার সাথে। তার চেয়েও ভালো একটা হচ্ছে আপনার সবচেয়ে বেটার হচ্ছে একটা মানে সিরামিক্স প্লেটের একটা সুন্দর একটা হেয়ার স্ট্রেটনার পাচ্ছেন। স্ট্রেটনারটা মানে অসাধারণ। এটার এখানে হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, খুবই বেটার একটা কোয়ালিটি। আপনি যেইভাবে করতে চান, কত থেকে কত করতে যাচ্ছেন, এটা এখানে কন্ট্রোল করে নিতে পারবেন নিজেই। আর এই প্রোডাক্টের কালারটা দেখুন, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা কালার। আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, এখানে লকার দেওয়া আছে, লক করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখুন খুবই সুন্দর এবং খুবই স্মুথলি কাজ করার জন্য, এবং খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, মানে দেখতেই অসাধারণ একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা দেখেন, এই যে আর প্রত্যেকটা প্রোডাক্টে যে এটা হচ্ছে পাওয়ার বাটন হচ্ছে এখানে দেওয়া আছে, আপনি পাওয়ার বাটন এখানে স্টার্ট করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হিমেল মার্ট থেকে একবারে চিপ রেটে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এগুলো তো কোনো বলা লাগে না, যারা ফিলিপস লাভার অথবা প্যানাসোনিক লাভার আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো কোথায় এবং চিপ রেটে, এবং সবগুলো প্রোডাক্টই আমাদের এখানে চিপ রেটে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হিমেল মার্টে পাবেন। আমাদের যত আপডেট প্রোডাক্ট আছে বাংলাদেশে সবগুলোই হিমেল মার্টে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 100% অরিজিনাল। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যারান্টি দেওয়া আছে, 1 মাসের হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো আমাদের যদি ভিডিও দেখে যদি অবশ্যই ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজে এসে ফলো দিয়ে রাখতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে জেনুইন প্রোডাক্ট পাবেন, আর হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। তো আরও নতুন কোম্পানি ইনশাল্লাহ হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।